হাই গাইস, ওয়েলকাম টু মানিক সিঙ্গেল বয় চ্যানেল। আজকের নতুন আবার চিকেন রেসিপি নিয়ে চলে আসলাম। আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, টমেটো, সরষের তেল, দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখাবো। ভালোভাবে মাখিয়ে নেবে। মাখানো হয়ে গেছে। এরপরে আলুগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দেবো। আলু দেওয়া হচ্ছে। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। এবার গরম তেলে পেঁয়াজ দিয়ে দেবো। কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নেব পেঁয়াজটাকে। তেজপাতা দেবো। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাখানো মাংসটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটা। ভালোভাবে কষাবে, কিন্তু কষানো হচ্ছে। মাংসটা কষা হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে মাংসটা আবার কষিয়ে নেব। আলু দিয়ে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, তরকারিটা ফুটেছে। এবার হালকা করে নেড়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার তরকারিটাকে নেড়ে দেবো ভালো করে। নেড়ে দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো তরকারিটাকে। আর একটু ফুটিয়ে নেবো। আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা কত সুন্দর কালার এসছে দেখো তোমরা। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে তোমরা। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও, আর কমেন্টে বলো কেমন হলো তরকারিটা।